বন্ধুরা, আপনারা কি কখনো পান্ডার বাচ্চাকে দেখেছেন যা দেখতে একদমই খরগোশের মতো, বা কখনো এরকম বান্দরের বাচ্চা দেখেছেন যেটা আপনার হাতের আঙ্গুলের চেয়েও ছোট, বা কখনো এই ইঁদুরের বাচ্চাগুলোর মতো দেখতে বাদুরের বাচ্চা দেখেছেন? সমস্যা নাই বন্ধুরা, আমি তো আছি আপনার ইউনিক ভাই। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমনই কিছু সুন্দর সুন্দর এবং কিউট অ্যানিমালের বাচ্চা দেখাবো যেগুলো আপনি দেখে সত্যি ক্রাশ খাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখনো নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, বেবি ব্যাট। বন্ধুরা, বাদুর দেখতে অতটা ভালো না হলেও বাদুরের বাচ্চা কিন্তু দেখতে অনেক কিউট, যেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেওয়া ভালো, এই বাদুরের বাচ্চাগুলো অনেক রেয়ার, যা অনেক ঘন জঙ্গলের মধ্যে পাওয়া যায় এবং সচরাচর এই বাচ্চাগুলোকে কলাপাতার নিচে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে যেতে পারেন এবং আপনার বাসার পাশে যে কলা গাছটি রয়েছে সেই জায়গাতে এই বাদুরের বাচ্চাগুলো রয়েছে কিনা দেখতে পারেন। নাম্বার 2, ফিঙ্গার মাংকি। বন্ধুরা, এই বানরগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট বানর এবং এই বানরগুলো এতই ছোট হয়ে থাকে যা আপনার হাতের আঙ্গুলের চেয়েও ছোট। জি হ্যাঁ বন্ধুরা, আমার মনে হয় যে আপনারা এর আগে কখনোই এত ছোট বানরকে কোনোদিনই দেখেননি। তো বন্ধুরা, এই বানরগুলো যখন বাচ্চা দেয় তখন তাদের বাচ্চা আমাদের হাতের আঙ্গুলের চেয়েও অনেকটা ছোট হয়ে থাকে, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। নাম্বার 3, অক্টোপাস বেবি। বন্ধুরা, আপনারা যেটা এখন দেখছেন এটা হচ্ছে একটা বেবি অক্টোপাস, যেটা মা অক্টোপাসের চেয়ে অনেকটাই ছোট, বা সহজ কথাই বলতে পারেন আপনার কলমের খাপের সমান। আসলে বন্ধুরা, জানার কথাটি হচ্ছে এইটা যে যখন অক্টোপাস একসাথে বাচ্চা দেয় তখন একসাথে প্রায় হাজার হাজার বাচ্চা দেয়, যার কারণে তার বাচ্চাগুলো এত ছোট হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, এতগুলো অক্টোপাস জন্ম দিতে এবং তাদেরকে লালন পালন করতে অক্টোপাস মায়ের এতটা পরিমাণ কষ্ট হয় যে শেষমেশ অক্টোপাস মাগুলো মারাই যায়। তো যাই হোক বন্ধুরা, এতে বোঝাই যাচ্ছে যে একটি মা তার সন্তানকে কতটা পরিমাণ ভালোবাসে। নাম্বার 4, স্নেক বেবি। বন্ধুরা, আপনারা তো প্রায়শই একটি প্রাপ্তবয়স্ক সাপ দেখেছেন, কিন্তু বন্ধুরা আপনারা কি কখনো সাপের বাচ্চা দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এখন আপনি যেগুলো স্ক্রিনে দেখছেন এগুলো হচ্ছে সাপের বাচ্চা। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন এই সাপের বাচ্চাগুলো ইউরোপ আমেরিকাতে পেট হিসাবে বাসায় পোষা হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি কখনো এরকম নিউবর্ন স্নেক দেখতে পান তাহলে অবশ্যই কাছে যাবেন না, কারণ বড় সাপ যেরকম বিষাক্ত হয়ে থাকে তেমনি ছোট সাপগুলোই ততটুকুই বিষাক্ত হয়ে থাকে। নাম্বার 5, বেবি হিপ্পো। বন্ধুরা, জলহস্তি হচ্ছে এমন একটি প্রাণী যার জীবনের বেশিরভাগ সময়ই তারা পানিতে কাটিয়ে থাকে, আর যদি তারা খেপে যায় তাহলে তারা সিংহের চেয়েও বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর যদি আমরা বেবি জলহস্তির কথা বলি, এই বেবি জলহস্তির মধ্যে রাগ না থাকার কারণে তারা অনেক মিশুক হয়ে থাকে, যার কারণে ছোট বাচ্চারা তাদের সাথে খেলাধুলা করতে অনেক বেশি পছন্দ করে। আর এই বেবি জলহস্তিগুলো তার মায়ের মতো বেশিরভাগ সময়ই পানিতে কাটিয়ে থাকে। আর যখন এই বেবি জলহস্তিগুলোর 5 বছর হয়ে যায় তখন তারা অ্যাডাল্টের গ্রুপে চলে আসে, তখন আস্তে আস্তে তাদের মধ্যে রাগ দেখা যায়। নাম্বার 6, বেবি এলিফ্যান্ট। বন্ধুরা, হাতিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্থল প্রাণী এবং এই হাতিগুলোকে ছোট থেকে বড় হতে মিনিমাম 10 থেকে 15 বছর সময় লেগে থাকে। এবং বন্ধুরা, অবাক করা বিষয়টি হচ্ছে এই বেবি এলিফ্যান্টগুলো এতটাই কিউট হয়ে থাকে এবং চটপটে হয়ে থাকে যা বড়রাও এদের সাথে খেলতে আগ্রহ জাগায়। বন্ধুরা, জানলে অবাক হবেন যে একটি হাতি তাদের বাচ্চা জন্ম দিতে মিনিমাম 2 বছর টাইম নিয়ে থাকে, আর বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলো হাঁটাচলা করতে পারে। এরপর থেকে এলিফ্যান্ট বেবিগুলো খেলাধুলা করতে করতে তাদের 2-3 বছর কাটতে দেয়। নাম্বার 7, জিরাফ বেবি। বন্ধুরা, জিরাফ হচ্ছে পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী, আর যদি কথা বলি বেবি জিরাফের তাহলে এরাও জন্মের পরে অনেক লম্বা হয়ে থাকে। যখন এই জিরাফ বেবির জন্ম হয় তখন তারা তার মায়ের গর্ভ থেকে প্রায় 7-8 মিটার উপর থেকে নিচে পড়ে, যার ফলে মাঝে মাঝে জিরাফ বেবি অনেক গুরুতর আহত হয়। এবং মজার ব্যাপারটি হচ্ছে এইটাই যে জিরাফ বেবি জন্ম হওয়ার 1 ঘন্টার মধ্যে তারা হাঁটাচলা করতে পারে। এই বেবি জিরাফগুলো অন্যান্য অ্যানিমেলের মতোই অনেক কিউট এবং অনেক চটপটে হয়ে থাকে। এবং আপনার যদি মন খারাপ হয়ে থাকে এবং আপনি যদি এই জিরাফ বেবিদের দুষ্টুমি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। নাম্বার 8, বেবি ডিয়ার। বন্ধুরা, হরিণের বাচ্চা হচ্ছে পৃথিবীর সবচেয়ে কিউট একটা প্রাণী এবং আপনি যদি কোথাও ঘুরতে গিয়ে এই হরিণের বাচ্চাকে দেখতে পান তাহলে এই বাচ্চাটিকে কোলে না নিয়ে পারবেন না, যেমনটা আসলে হয় গ্রামে গেলে, যেখানে আমরা ছাগলের বাচ্চাকে দেখে কোলে না নিয়ে পারি না। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এরকম সুযোগ কখনো পেয়ে থাকেন তাহলে কোনো সময় হরিণের বাচ্চাকে কোলে নেবেন না, তখন বাচ্চাটার মা আপনাকে দুশ্মন ভেবে আপনার উপর এগ্রেসিভ হয়ে যাবে এবং আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে।
নাম্বার 9, বেবি ডগ। বন্ধুরা, আমাকে এটা বলে দেওয়া লাগবে না যে একটা বেবি ডগ কতটা পরিমাণ কিউট হয়ে থাকে। বর্তমান সময়ে অনেক ভিন্ন প্রজাতির পাপি ডগ রয়েছে যেগুলো আমাদের বাচ্চার সাথে অনেক মিশুক। বন্ধুরা, যদি আপনিও আমার মতো বেবি ডগ পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। নাম্বার 10, বেবি পান্ডা। বন্ধুরা, আমরা যেমনটা জেনে থাকি যে পান্ডা অনেক অলস প্রজাতির একটি প্রাণী এবং তারা খায় এবং ঘুমায়, তাছাড়া তাদের জীবনে আর কোনো কাজ নেই। কিন্তু এর সাথে সাথে এটাও সত্য যে পান্ডার বাচ্চা অনেক কিউট হয়ে থাকে এবং একটি রিপোর্ট অনুযায়ী পৃথিবীর সবচেয়ে কিউট অ্যানিমেলের বাচ্চা হচ্ছে পান্ডা। কিন্তু বন্ধুরা, যখন একটি পান্ডা বাচ্চা জন্ম দেয় তখন সে বাচ্চাটির সাইজ হয়ে থাকে একটি ইঁদুরের সমান, যা আপনার একটি হাতের মুঠোয় চলে আসবে। কিন্তু বন্ধুরা, আস্তে আস্তে সময়ের বিবর্তনে সেই বাচ্চাটি এতটাই পরিমাণ কিউট হয়ে যায় যে আপনি তাদেরকে কোলে না নিয়ে পারবেন না। এবং তাদের একটি জিনিস সবচেয়ে বেশি মজাদার, সেটি হচ্ছে তারা যখন তার মায়ের সাথে খেলাধুলা করে। তো যাই হোক বন্ধুরা, এই ছোট্ট ছোট কিউট অ্যানিমেল গুলো আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু চ্যানেলে এটা আমার নতুন ভয়েস, তো আমার ভয়েসটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।